ओम शांति। आज के तारीख हलो 6 सेप्टेम्बर 2022। बाबार शाखार मुरली। आजकेर मुरलीते बाबा बोलेछेन मिष्टी बाच्चारा दूरदर्शी विशाल बुद्धि हुए सार्विस करते हबे, सत्य एवं मिथ्यार कन्ट्रास्ट सिद्ध करे बोलते हबे। तो बाबा बोलेछेन दूरदर्शी और विशाल बुद्धि हुए आमादेर सार्विस करते हबे सत्य एवं मिथ्यार कन्ट्रास्ट सिद्ध करते। आजकल प्रश्न दिए बाबा बोले महाभारत थे के कौन कौन कथा सिद्ध है, महाभारत अर्थ कि? उत्तर, महाभारत अर्थात अनेक धर्म विनाश एवं एक धर्म स्थापना। दुई नम्बर, महाभारत अर्थ हल पांडव विजय एवं कौरव पराजय। तीन नम्बर, महाभारत युद्ध द्वारा सिद्ध है जो अवश्य भगवान ही रथे बसे ज्ञान सुनिए, भगवान अवश्य राजयोग शिखिए जार द्वारा राजत्व स्थापन हो। महाभारत अर्थात जार पर सत्ययुगे राजत्व स्थापन है। बाच्चारा तुम्हरा महाभारत ऊपर खूब भलोभवे बोझाते पारो। गीत बोले हलो दुनिया के भूले जावार से बसंत। ओम शांति। मिष्टि मिष्टि बाच्चारा जाने जे ए समय महाभारत दृश्य चलछे। बाबा बुझिए जे आटाते जेटुकु नून थाके सेटुकु शास्त्रेर किछु किछु कथा सत्य, बाकी तो सब मिथ्या। एखन हलो महाभारतेर समय, तारा विनाश देखिएछे, तारा एटाओ देखिएछे जे यूरोपे मुसल आविष्कार हयेछे। बाच्चारा एओ तोमरा जानो जे ए सेई यज्ञ चलछे जखन धर्मेर स्थापना हय, पांडवदेर विजय हय। ए हलो राजयोग, एमन देखानो हय जे अर्जुनेर रथे बसे श्रीकृष्ण अर्जुन के ज्ञान प्रदान करें। तुम्हरा एओ बुझते पारो जे तिनी राजयोगेर ज्ञान प्रदान करेछेन महाभारतेर युद्धेर पर, अवश्य राजयोगेर द्वारा राजत्व स्थापन हयेछिलो। एई समय तो राजत्व आर नेई, आबार स्थापन हवार प्रयोजन। महाभारतेर उपरे नाटकओ तैरि हय, एडवर्टाइजमेंटओ करा हय, तार बायोस्कोपो बनानो हयेछे। एसे देखो बाच्चारा, तुम्हरा एखन जानो जे बाबा तुम्हादे सब सत्य कथा बोलें। ओरा तो नाटक इत्यादि सब मिथ्या बनाय। महाभारते नाटक सेवार धारणाय देखा उचित जे ओरा कि बनाय, एरपर एर उपर आमरा कि बोझाते पारी। सेवार जन्य विचार सागर मंथन करते हय, किन्तु बाच्चादेर एतटा विशाल बुद्धि हयनि। जारा ए नाटक बानियेछे तादेर गिये बोझाते हबे वास्तवे सत्य कि आर मिथ्या कि। तुम्हरा जे महाभारत युद्ध देखिए तार तिथि तारीख चाय, कब शुरू हो? जेमन कणाय कणाय भगवान आछे एमन नाटक बनानो हो, ताई गिये देखा उचित जे कि देखाय। बाच्चादेर अनेक बेशी दूरदर्शी विशाल बुद्धि हवा चाय। वास्तवे सत्य कि तार पर्चा प्रचार पत्र छापानो उचित। सत्य तो सेटाई जेटा प्रत्यक्ष भावे चलछे। सब नाटक किभावे मिथ्या ता एसे बोझो। ए कथा बुझते पारलेओ तोमरा सत्यखंडेर मालिक होते पारो, ईश्वरेर थेके उत्तराधिकार प्राप्त करते पारो। एमन एमन सार्विसेर ख्याल आसा उचित। सर्वदयादेर संगेओ केउ केउ देखा करे, किन्तु तातेओ अनेक विशाल बुद्धिर प्रयोजन। तादेर बोझानो उचित जे सर्वमाने समग्र सृष्टिर उपरे दया करा ब्लिसफुल तो सेई एक बाबाई, तिनी सर्वेर उपर दया करें। आज थेके 5000 बछर पूर्वे भारत स्वर्ग छिल, सेखाने सर्वसुख छिल। एखन एई कलियुगेर अंतिमे एत दुःख एवं भ्रष्टाचार सम्पूर्ण दुनियार उपर दया असीम जगतेर एई बाबाई करें। अवश्यई आमी जानी, তাই তো বলি সর্বদয়া এতে সম্পূর্ণ দুনিয়ার কথা আছে। এখন ভগবান কিভাবে সকলের উপর দয়া করেন তা এসে বোঝো। এখন হলো কলিযুগের অন্ত, এটা মহাভারতের যুদ্ধ। কেউ তো একজন অবশ্যই আছেন যিনি এই প্রতি দুনিয়াকে পাবন বানান, তাই সর্ব আত্মার প্রতি ব্লিসফুল তিনি হলেন, তাই না? এ কথা বোঝার জন্য খুব ভালো জ্ঞানের বুদ্ধি চাই। বাবার কাছে তো খবর আসে যে আমি সর্বদয়া লিডারের সঙ্গে মিলিত হয়েছি, কিন্তু যিনি মিলিত হবেন তার অনেক বিশাল বুদ্ধি চাই। বাবা দেখেছেন যে কেউ তো বিশাল বুদ্ধির পরিচয় দেওয়ার মতো কথাই বলেনি। প্রথমে তো তাদের বলা উচিত যে সম্পূর্ণ দুনিয়াতে এখন দুঃখ আর অশান্তি, এ হলো দুঃখ ধাম।
তাহলে প্রথমে অবশ্যই সুখধাম আর শান্তিধাম ছিল। বাচ্চারা এও তাদের বলেনি ভারতের বড় মহিমা করা উচিত। আচ্ছা, ভারতকে এমন কে বানান? তোমরা তো সর্বের উপর দয়া করতে পারো না। তিনি তো সেই এক ঈশ্বর যাকে তোমরা ভুলে আছো। তিনি এখন নিজেই তার কার্য করছেন। হ্যাঁ, এও ভালো যে তোমরা দুঃখীদের কিছু না কিছু দাও, তাদের সাথেও একান্তে দেখা করা উচিত। মহাভারতের যে নাটক বানিয়েছে তার উপর সত্য এবং মিথ্যার কন্ট্রাস্ট লিখে পর্চা বানানো উচিত। ভারত কীভাবে কড়ি থেকে হিরে তুল্য হয় তোমরা এসে তা বোঝো। মহাভারতের যুদ্ধ যখন হয়েছিল তখন বাবাও ছিলেন যার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণকে তো কেউ বাবা বলবে না। মানুষ যখন গডফাদার বলে ডাকতে থাকে তখন নিরাকারকে স্মরণ করে। বাচ্চারা, তোমাদের সারাদিন এই খেয়াল রাখা উচিত যে আমরা কীভাবে সার্ভিস করব। তোমাদের বিচার সাগর মন্থন করা উচিত যে কীভাবে অন্যদেরও জাগব, কাঁটাকে ফুলে পরিণত করতে হবে। তোমাদের শ্মশানে গিয়েও সার্ভিস করতে হবে। বাচ্চারা যায় কিন্তু পরিশ্রান্ত হয়ে যায়, তারা দেখে যে এত বোঝানো হয় কিন্তু শোনেই না। আরে বুঝবেই বা কীভাবে? বাবা উদাহরণ দেন যে ভেড়া কি বুঝবে, এ তো বড়ই সহজ জ্ঞান। উঁচুর থেকে উঁচু হলেন ভগবান, তারপর দেবতা। এই বর্ণের রহস্য খুবই সহজ। ব্রাহ্মণ হলো শিখা বা টিকি, সব থেকে উঁচু তোমরা দেবতা হলে এ তো মহিমা হয় না। এই সময় তোমাদের অনেক মহিমা, শক্তিদের কত মেলা হয়, লক্ষ্মীর মেলা হয় না। দীপাবলির দিন কেবল তাকে আহ্বান করা হয়। মেলা সদা জগদম্বারই হয়। তোমরা জানো যে জগদম্বাকে, লক্ষ্মীকে, লক্ষ্মীর পূজা কেন হয়? এখন তারা সব কোথায়? লক্ষ্মী তো সত্যযুগে ছিল, এখন তার আত্মা কোথায়? তোমরা জানো যে লক্ষ্মী 84 জন্ম ভোগ করে এখন এই সঙ্গম যুগে জগদম্বা হয়েছেন, অ্যাডাপ্ট করে তার নাম পরিবর্তন করা হয়। অনেক বাচ্চা বলে থাকে আমাদেরকে বাবা অ্যাডাপ্ট করেছেন, আমাদের নাম কেন পরিবর্তন করা হয় না? বাবা বলেন কি করব, নাম তো না হয় পাল্টে দেব, কিন্তু সে নামকে বদনাম করে দেয়। তো আগে দাদিদের নাম পাল্টে দিত, তো তখন বাবাকে ছেড়ে চলে যেত অনেকেই, তার জন্য নাম আর দেয় না, তাই বদনাম করে দেয় তাই বাবাজি। নামও এক নম্বর পাওয়া গিয়েছিল। তোমাদের তো প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী বলা হয় তাই না? যদিও সুরে নির্বাহের কারণে কর্মজগতে ওই নাম ব্যবহার করতে হয়। তোমরা তো বলবে আমাদের তো এখন এই নাম, তবু ঠিকানা তো তোমাদের বর্তমান বাসস্থানেরই দিতে হয়। তোমাদের বুদ্ধিতে আছে আমরা ব্রহ্মকুমার কুমারী এখানে বসে আছি, আমার সাথে শিব বাবা আর ব্রহ্মা বাবা আছেন। ওখানে বাইরে গিয়ে মিত্র সম্বন্ধীদের দেখো, তখন ওই নাম স্মরণে এসে যায়। ওই নামও তোমাদের লিখতে হয়, না হলে তো বুঝতেও পারবে না, তাই গৃহস্থ জীবনে গেলে আবার ভুলে যায়। গৃহস্থ জীবনে থাকলেও নিজেকে শিব বংশী নিশ্চয় করে তার স্মরণে থাকতে হবে, এতে পরিশ্রম আছে। তাই বাবা বলেন চার্ট রাখো, লৌকিক সম্বন্ধে থাকা সত্ত্বেও পারলৌকিককে স্মরণ করতে হয় থাকবে, এতেই পরিশ্রম। এ তো নতুন কথা তাই না? এখন মহাভারত নাটকে তো রথ দেখাবেই, সংস্কৃত শ্লোকও অবশ্যই বলবে, দেখতে হবে যে কী কী বলছে, তখন তার উপরে লেখা উচিত। সার্ভিসের খেয়াল রাখা উচিত, তোমাদের পরিচয় দান করতে হবে। এইসব কথা জানলে তোমরা প্রকৃত মহাভারত যুদ্ধের জ্ঞান প্রাপ্ত করবে। বাবা ব্রহ্মা যা কিছুই শোনেন তার উপরে ভাবনা চিন্তা তো চলতেই থাকে তাই না? তোমরা তো জানো এই ছোটো ছোটো মট পন করে বের হয়, বৃক্ষের আয়ু সম্পূর্ণ হলে এই সম্পূর্ণ বৃক্ষই শুকিয়ে যায়। তাই এত সব যে ধর্মের আত্মাই হোক না কেন, এরা সত্যযুগে আসবে না, অন্যান্য ধর্মের আত্মারা সত্যযুগে আসবে না। বাকি যারা কনভার্ট হয়ে গেছে তারা কোথাও না কোথাও থেকে বেরিয়ে আসে, যার যতটা ভাগ্যে আছে সে ততটাই নেবে, নিজে বুঝে তারপর অন্যদেরও বোঝাতে হবে। প্রজা না বানালে, অনেকের কল্যাণ না করলে তাহলে কি উত্তরাধিকার প্রাপ্ত করবে? কারোর মুখ দেখেই বোঝা যায় যে এর জ্ঞান ভালো লাগে। এই কথা যদি হৃদয়ে গেঁথে যায় তাহলে কাঁত এভাবেই নাড়াতে থাকবে, না হলে এদিক ওদিক দেখতে থাকবে। বাবা যাচাই করেও দেখেন যে উপযুক্ত নাকি অনুপযুক্ত। ইনি তো অসীম জগতের পিতা তাই না? এ দাতাও তো বুঝতে পারেন তাই না? ইনি তো বুদ্ধ নন,
বাবা কখনো কাউকে বলেনও দেন তো বলেও দেন যে আচ্ছা জানবে এ একেবারে বুদ্ধ। তোমাদের শিব বাবাই শোনান, তিনি মুরলি চালান, তখন কেউ এমন মনে করে নেয় যে ইনি তো কিছুই জানেন না, ইনি তো আমাদের মতোই। নিজের অহংকার এসে যায়, তারা মনে করে আমরা তো সেবা করি, আমরা ওনার থেকেও তীক্ষ্ণ, এমন বলে দেয় যে ইনি দূরদর্শী। বাবা তো এই যুক্তি দেন যে বাচ্চারা শিব বাবাকে স্মরণ করো, স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। এখানে দেহবোধের তো কথাই নেই, মনে করো শিব বাবা সমাচার শুনেছেন, তিনি তোমাদের নির্দেশ দিচ্ছেন এমন এমনভাবে সার্ভিস করো, বিচার সাগর মন্থন করো। সন্ন্যাসী ইত্যাদিরা ভবিষ্যতে অনেকেই আসবে যারা মনে করবে এদের পড়ান নিঃসন্দেহে পরমপিতা পরমাত্মা শ্রীকৃষ্ণ তো হতেই পারে না, তোমরাই সিদ্ধ করে দেবে। তোমরা বুঝতে পারো কোনটা সঠিক আর কোনটা বেঠিক, বেঠিকে কে নিয়ে যায় আর সঠিকে কে নিয়ে যায় এ তোমরা এখন বুঝতে পারো। এ তো কেউ জানে না যে রাবণ রাজ্য দ্বাপর যুগ থেকে শুরু হয়, যা এখনও চলতে থাকছে। রাবণের চিত্রের উপর বোঝাতে হবে এ কবে থেকে শুরু হয়েছে, ডেট দেওয়া উচিত যে রাবণ সবথেকে পুরনো শত্রু, একে জয় করলে তোমরা জগৎজিৎ হতে পারো। বাবা এই সেবার জন্য অনেক প্রকারের যুক্তি বলে দেন, নির্দেশ মিলতেই থাকে, এমন এমনভাবে পর্চাতে লিখে খুব বিলি করো, তীরবিদ্ধ করার জন্য আরও পয়েন্টস পেতে থাকবে। আজকাল তো নাটক দেখতে অনেকে যায়, পতিত হওয়া এ তো খারাপ তাই না, পাবন হয়ে আবার পতিত হয়ে হতে হয়। বাবা বলেন তোমরা মুখ কালো করে দিয়েছ, এমন তো অনেকে আছে। বাবা তো বুঝতেই পারেন এদের মধ্যে মায়াকে জয় করানোর কতখানি শক্তি আছে। বাবাকে জিজ্ঞেস করে বিয়ে করবো কি, তো অনেকে বাবাকে জিজ্ঞেস করে কুমারকে বিয়ে করবো কি, বাবা তো বুঝতে পেরে যান এর হৃদয়ে কি আছে। বাবা বলবেন তুমি মালিক, জাহান্নামে যাও বা ক্ষীর সাগরে যাও সে তোমার মর্জি, এই লক্ষ্য অনেক বড়, কাহাম বিকার কোনো কম কিছু নাকি, খুবই কঠিন। সন্ন্যাসীরা তো গৃহত্যাগ করে চলে যায়, তোমাদের গৃহস্থ জীবন থেকে বাবার সঙ্গে যোগযুক্ত হয়ে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, প্রাপ্তিও তো অনেক। সন্ন্যাসীরা পবিত্র থাকে তাই বড় বড় প্রেসিডেন্ট প্রমুখরাও গিয়ে তাদের সামনে মাথা নত করে। পতিত আর পবিত্রদের মধ্যে তফাত দেখো, তো বাবা পতিত আর পবিত্রদের মধ্যে কত তফাত বলছে, পরিশ্রমের দ্বারা মানুষ এপি ইত্যাদি হয়ে যায়, সবই পুরুষার্থের উপর নির্ভর করে। বলা তো হয় পুরুষার্থ বড় না প্রলব্ধ বড়, জিজ্ঞাসা করছে পুরুষার্থকেই তো বড় বলবে, পুরুষার্থের দ্বারাই তো প্রলব্ধ তৈরি হয় তাই না। কেউ আবার এমন বোঝে যে প্রলব্ধে থাকলে তবেই তো পুরুষার্থ করবে, ড্রামা করাবে, এমন চিন্তা করেই তারা বসে থাকে। সর্বপ্রথম মুখ্য কথাই হলো সবাইকে বাবার পরিচয় দান করা, খুব বেশি কথায় সময় নষ্ট করা উচিত নয়। একটি পয়েন্টকে বুঝতে পারলে লেখাতে হবে যে আমি এই কথাটা বুঝেছি, বাবাকে না জানলে আর কিছুই বুঝতে পারবে না। প্রথম কথা এটা ধরতে হবে, যদি না মনে মানো তাহলে যাও, নিজের পথ দেখো। তোমরা তো বলো নিরাকার বাবা হলেন সকলের বাবা, তাহলে লেখো ভগবান এক, বাকি সবই তার রচনা। এখন বলো গীতার ভগবান কে, বলবে তিনি তো নিরাকার, তাহলে তিনি কিভাবে শুনিয়েছেন। এরপর বলতে হবে প্রজাপিতা ব্রহ্মার সঙ্গে কি সম্বন্ধ, প্রজাপিতা ব্রহ্মার দ্বারা তো মনুষ্য সৃষ্টি রচনা করা হয়, তিনি শূদ্র থেকে অ্যাডাপ্ট করে ব্রাহ্মণ তৈরি করেন, এই কথা লিখে তারপর ঠিকানা নেওয়া উচিত। এরপর 10 থেকে 15 দিন পরে পত্র লেখা উচিত। প্রথমে তো বাবার পরিচয় প্রদান করে তাকে খুশিতে নিয়ে আসতে হবে। লেখো অবশ্যই অসীম জগতের পিতার কাছ থেকে আমরা উত্তরাধিকার পাই, এই ব্রহ্মকুমার কুমারী সুখধাম শান্তি ধামের পদ বলে দেয়, এসব কথা লিখে নেওয়া উচিত। তারপর এই পত্র ব্যবহার চালিয়ে যাওয়া উচিত, এতটা পরিশ্রম করলে তখন তাতে সার্ভিস বলা হবে, তারা পরিশ্রম করে তবে তাকে সার্ভিস বলা হবে। অন্যের কল্যাণের জন্য ঘুমো উড়ে যাওয়া উচিত, শিব বাবার জন্য তোমরা কান্নাকাটি, বাবাকে ডেকে ডেকে বাবার ঘুমও নষ্ট করেছিলে, তোমরা না বাচ্চাদেরও পরিশ্রম করা উচিত। প্রদর্শনী আর প্রজেক্টরের প্রথমে এই পয়েন্টের উপর বোঝানো উচিত। আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত,
আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সার্ভিসের জন্য বিচার সাগর মন্থন করতে হবে, পরিশ্রান্ত হলে চলবে না। তো বলছে সার্ভিসের জন্য আমাদের বিচার সাগর মন্থন করতে হবে, আমাদের পরিশ্রান্ত হলে চলবে না, আর অনেকের কল্যাণের জন্য যুক্তি ভাবতে হবে। 2 নম্বর, লৌকিকের মাঝে থেকেও পারলৌকিক বাবাকে স্মরণ করতে হবে, শ্রেষ্ঠ পুরুষার্থের দ্বারা নিজের প্রালব্ধকে উচ্চ বানাতে হবে। বরদান, এক বল এক ভরসা রেখে অস্থিরতার পরিস্থিতিতেও একরস থেকে সর্বশক্তি সম্পন্ন ভব। তো বলছে এক বল এক ভরসা রেখে অস্থিরতার পরিস্থিতিতেও একরস থেকে সর্বশক্তি সম্পন্ন ভব। স্পষ্টীকরণ, এক বল এক ভরসায় থাকা আত্মা সদা একরস স্থিতিতে স্থির থাকবে। একরস স্থিতি অর্থাৎ সদা অচল, কোনো অস্থিরতা নয়। এক বাবার কাছে সর্বশক্তি প্রাপ্ত করে সর্বশক্তিতে সম্পন্ন থাকা আত্মা যে কোনো অস্থিরতার পরিস্থিতিতেও অচল থাকতে পারে। একরস স্থিতির অর্থই হলো একের দ্বারা সর্বসম্বন্ধ সর্বপ্রাপ্তি রসের অনুভব করা, তাকে অন্য কোনো সম্বন্ধই আর নিজের প্রতি আকৃষ্ট করতে পারে না। স্লোগান, অসীম জগতের সেবায় শ্রেষ্ঠ বৃত্তি রাখাই হলো বিশ্ব কল্যাণকারী হওয়া। স্লোগানে কী বলছে বাবা, অসীম জগতের সেবায় শ্রেষ্ঠ বৃত্তি রাখাই হলো বিশ্ব কল্যাণকারী হওয়া। আচ্ছা, ওম শান্তি, ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।